হাই গাইস, গুড মর্নিং। আজকে আমরা বানাচ্ছি মাথার ছাড়। বানানোর প্রসেস দেখতে থাকুন। এই যে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আদা, রসুন, দই, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো দিলাম। হ্যাঁ, তেল দেবো, একটু লেবু দেবো, দিয়ে ভালো করে মাখাবো। মাখানো হয়ে গেলে আধা ঘন্টা মতন রেখে দেবো। আধা ঘন্টা মতন রেখে দিলে জিরে ধনে বলা। তারপরে ভালো করে মেখে তেল গরম করলাম কড়াতে, শুকনো লঙ্কা দিয়ে দেবো, 5 ফোঁটন দেবো, দিয়ে আলুটাকে ফ্রাই করে নেবো। নিয়ে দিয়েছি। তারপরে এবার আমরা ভালো করে আলুটাকে ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেবো। হ্যাঁ, আপনারা আলুটা ভেজে আগে তুলেও নিতে পারেন, আমি তুলিনি। আমি একইভাবে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষা করেছি। করার পর আমরা এখন চিকেনটাও দিয়ে দেবো, একসঙ্গে চিকেনটাও দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পরে আমরা চিকেনটাও দিয়ে দেবো, দিয়ে 5-6টা সিটি লাগিয়ে নেবো। হ্যাঁ, তাতেই ইনাফ গলে যাবে। আপনাদের কষাতে একটু টাইম লাগে, কেন কি এই জিনিসটা খেতে গেলে একটু কষানো ভাবটা খুব ভালো আসা চায়। তারপরে কষানো হয়ে গেলে একটু কিষান সস আর একটু কারি পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নুনটা এবার দেখে চেপে আপনাদের কেমন খেতে, আপনাদের স্বাদ তেমন করবো। এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকার হয়ে গেলে প্রেশার কুকারে দিয়ে ভালো করে, দেখতে পাচ্ছেন তো গাইস, কত খুব সুন্দর কালার এসছে। গরম মশলা দেবো, দিয়ে লাবিয়ে নিয়ে গরম মশলা দেবো, দিয়ে লাবিয়ে নেব। খুব দারুণ একটা কালার এসছে, এই দেখুন। তারপরে আমরা পরিবেশন, আজকের আমাদের মেনু হচ্ছে মাছের ঝোল, তেতো আর ভাত। তেতো ভাত, মাছের ঝোল আর ছাটের মাথা।